আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা আমার থাম্বনেলে দেখছেন আমি কি টপিক নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং, আপনাদের অনেকটা কাজে আসবে। সো বন্ধুরা, আপনারা যখন একটি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তখন কিন্তু ফোনে কথা বলেন। প্রায় সময় দেখেন আপনাদের যখন ফোন আসে বা ফোন অন্যজনকে দেন তখন কিন্তু হঠাৎ করে সাউন্ডটি কমে যায়, আবার হঠাৎ করে সাউন্ডটি বেড়ে যায়। এই সমস্যাটি নিয়ে অনেকে ভুগতেছেন বা অনেকে ভোগেন। অন্ততভাবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা এই সমস্যাটির সমাধান পেয়ে যাবেন। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিও কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি ছোট্ট একটি সেটিংস দেখিয়ে দেবো। এই সেটিংসটি যদি আপনারা ভালোভাবে করেন তাহলে কিন্তু হঠাৎ করে সাউন্ড কমবে পারবে না, একদম সমানভাবে কাজ করবে, একদম সমানভাবে আপনারা সাউন্ডটি শুনতে পারবেন। যদি চান আপনারা সাউন্ডটি কমিয়ে নিতে পারবেন, যদি চান বাড়িয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, দেখতে থাকুন। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে যাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি সেটিংস, সেটি খুঁজে বের করে নেবেন। এই যে আমার এখানে দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো সেটিংসের অপশন থাকবে। আপনারা এখান থেকে রিয়েল সাউন্ড টেকনোলজি নামে একটি লেখা থাকবে, সেটিকে খুঁজে বের করবেন। এই যে দেখুন রিয়েল সাউন্ড টেকনোলজি, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কেউ স্মার্টে দিয়ে রাখে, কেউ কেউ মুভিতে দিয়ে রাখে, কেউ গেমে দিয়ে রাখে, কেউ মিউজিকে দিয়ে রাখে। আমি সবসময় মিউজিকে দিয়ে রাখি। এরপর একটু নিচের দিকে লক্ষ্য করুন, এখানে কেউ এখানে দিয়ে রাখে, কেউ এখানে দিয়ে রাখে, তারপর এখানে কেউ তাকে হিপ হপ দিয়ে রাখে, ব্লুজ দিয়ে রাখে, মেটাল দিয়ে রাখে, ক্লাসিক দিয়ে রাখে। এক একজন এক একভাবে এখানে দিয়ে রাখে। আপনারা এখান থেকে একদম লাস্টে দেখবেন কাস্টমে সবসময় দিয়ে রাখবেন। কাস্টমে দেওয়ার পরে এখান থেকে আপনারা ভলিউমগুলো ফুল করে দেবেন। যদি ভলিউমগুলো ফুল করে দেন কাস্টমে দেওয়ার পরে, তখন কিন্তু এগুলার নিচে উপরে হবে না, একদম ক্লাসিকভাবে আপনারা দেখতেছেন এখানে একদম এখানে যেখানে রাখছেন সেখানেই থাকবে। আপনারা একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর আবারও রিয়েল সাউন্ড টেকনোলজি এখানে ক্লিক করবেন। এরপরে দেখবেন কাস্টমে একদম সেট হয়ে গেছে। আপনারা ক্লাসিকও দেওয়ার দরকার নাই, পিপআপও দেওয়ার দরকার নাই, হিপহপও দেওয়ার দরকার নাই, আপনার ডান্সে দেওয়ার দরকার নেই। আপনারা জাস্ট কাস্টমে দেওয়ার পরে এগুলো সব ফুল করে দিবেন। এরপরে আপনারা ব্যাকে চলে যাবেন। এখানে আপনাদের কাজ শেষ। আপনারা যখন সাউন্ডে নিজেরা কমাবেন তখন কমে যাবে, যখন বাড়াবেন তখন বেড়ে যাবে, আর হঠাৎ করে আপনাদের এখান থেকে সাউন্ড কমবে না। বন্ধুরা, এরপরেও আপনারা যখন অনেক সময় মুভি দেখেন, গান শুনেন, ওয়াজ শুনেন, তখন কিন্তু অনেকেই মোবাইলের ভলিউম কম থাকে, অনেকেরই 100% দেওয়া থাকে, 100% অনেকে সাউন্ড ক্লিয়ারই বুঝে না। আপনারা ক্লিয়ারই সাউন্ড যদি বুঝতে চান বা দ্বিগুণ তিনগুণ সাউন্ড যদি বাড়িয়ে নিতে চান, ওই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটি দেখবেন, তাহলে অনেকটা বুঝতে পারবেন। ভলিউম বুস্টার নামে একটি অ্যাপসের সেটিংস আছে, আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আপনারা ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সাউন্ড চাইলে দ্বিগুণ তিনগুণ চারগুণ বাড়িয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, আপনারা নিজেরাও দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করলে আরও অন্যান্য ব্যক্তিরাও কিন্তু এই সেটিংসগুলো করতে পারবেন। এরপরে হচ্ছে এখানে আপনাদের আর কোনো সেটিংস করার দরকার নেই। এখানে দেখুন রিংটোন নামে একটি লেখা, এটির উপরে যদি আপনারা ক্লিক করেন, এরপর আপনারা সিম 1 সিম 2 আপনারা চাইলে আলাদা আলাদাভাবে আপনারা টোন সেট করতে পারবেন, মোবাইল থেকে গান সেট করতে পারবেন। যেমন ধরুন আপনি সিম 1-এ কোনো ধরনের গান সেট করবেন, এখানে দেখুন ওয়ান টাচ ডিভাইস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ফোনে থাকা মিউজিক অনেক গান টোন থাকবে, এখান থেকে আপনারা যে কোনো গান টোন সেভ করতে পারবেন। ওকে, এটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বিশেষ করে হচ্ছে যে সেটিংসটা আমি দেখিয়ে দিয়েছি রিয়েল সাউন্ড টেকনোলজি, এখানে যাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন এগুলো কাস্টম করে দিয়ে ফুল ভলিউম বাড়িয়ে দিবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।